আসসালামু আলাইকুম সুধী দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি বিআরবি হসপিটালস লিমিটেড আয়োজিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাচ্চাদের ঠান্ডা ও কাশিতে করণীয়। এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন অত্যন্ত স্বনামধন্য একজন চিকিৎসক ডক্টর আয়েশা হাসিনা ম্যাডাম, কনসালটেন্ট বিআরবি হসপিটাল লিমিটেড। আসুন তাহলে পরিচিত হই ম্যাডামের সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? আসসালাম, আছি আলহামদুলিল্লাহ আছি। ম্যাডাম আপনাকে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য। ধন্যবাদ আপনাকেও। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারবেন। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর করার। শুরুতেই ম্যাডাম আপনার কাছে জানতে চাচ্ছি যে বাচ্চাদের যে ঠান্ডা ও কাশি হচ্ছে আমরা বলছি, এই ঠান্ডা ও কাশি আসলে কেন হচ্ছে? ধন্যবাদ আপনাকে। বাচ্চা আসলে আমরা যদি বাচ্চাদের রেঞ্জ চিন্তা করি, একদম যে বাচ্চাটা আজকে থেকে জন্ম হয়েছে তার থেকে শুরু করে একদম 18 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ঠান্ডা কাশির আসলে অনেকগুলো কারণ হয়। প্রথম কথা হচ্ছে জীবাণুঘটিত আক্রমণ, সেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, বিভিন্ন ফাঙ্গাস দিয়ে হতে পারে। যেহেতু বাচ্চাদের ইমিউন সিস্টেম লো থাকে, যার কারণে বছরে দেখা যায় 8টা ফ্লু বা ভাইরাস আক্রমণ, এটা কিন্তু কমন, কারণ তার ইমিউনিটি এটাতে অ্যাডজাস্টেড না। যখনই সে আক্রমণ করে কিছুটা সে অ্যাটাকে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে কি একটা সিজনাল ভ্যারিয়েশন আছে, ভাইরাল ইনফেকশনের একটা কারণ আছে। এছাড়াও দেখা যায় হচ্ছে কি কিছু কিছু বাচ্চাদের শ্বাসনালী খুব সেন্সিটিভ থাকে, অল্পতে ওয়েদার চেঞ্জ বা ঠান্ডা গরমের কোনো সমস্যা, অথবা হচ্ছে কি যে ঘরের কোনো রকম ডাস্ট বা অ্যালার্জি, মানে যেটা হাইপার রেসপন্সিভনেস অফ দ্য ইয়ারওয়ের কারণেও দেখা যায় তাদের ঘন ঘন ঠান্ডা লাগে। এই কয়েকটা বিষয় একটু কমন জিনিস বাচ্চাদের জন্য। আচ্ছা ম্যাডাম, বাচ্চারা যখন আসে আর কি, মানে প্যারেন্টস যখন নিয়ে আসে আপনার কাছে আউটডোরে, তো সাধারণত কি কি লক্ষণ বা উপসর্গ নিয়ে তারা আপনার কাছে আসে? আচ্ছা, লক্ষণগুলোর মধ্যে আসলে যদি আমরা একদম চিন্তা করি, যে আমরা আমাদের শ্বাসনালীটাকে যদি একদম তার অ্যানাটমিক্যালি যদি চিন্তা করতে থাকে, তাহলে একদম উপর থেকে প্রথমেই চিন্তা করি, ধরেন হচ্ছে কি যে নোজ প্রবলেম যদি চিন্তা করে দেখি, রাইনাইটিস, বা দেখা যায় হচ্ছে কি যে নাক বন্ধ হয়ে আছে, নাক দিয়ে পানি পড়ছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, আর একটু নিচের দিকে নামলে গলা ব্যথা হচ্ছে, তারপর দেখা যায় ঢোক গিলতে কষ্ট হচ্ছে, যেগুলো পেশেন্ট বাচ্চারা ইউজুয়ালি বা প্যারেন্টসরা এগুলো আমাদের কাছে কমপ্লেইন করে। খেতে কষ্ট হচ্ছে, খেতে পারছে না, কাশি হচ্ছে, কাশতে কাশতে বাচ্চা বমি করে দিচ্ছে, অনেক সময় দেখা যায় রাত্রেবেলা কাশতে কাশতে বাচ্চা ঘুম থেকে উঠে যাচ্ছে, বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, তীব্র জ্বর হচ্ছে, কাশতে কাশতে বমি করে দিচ্ছে, খেতে পাচ্ছে না। বেশিরভাগ কমপ্লেন এগুলোই থাকে। ম্যাডাম, পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই যে যদি ঠান্ডা ও কাশিকে আমরা ডিজিজ হিসেবে বিবেচনা করি, তাহলে কি কি ধরনের হয়ে থাকে সাধারণত এগুলো? এটাও একইভাবে যদি আমরা অ্যানাটমিক্যালি চিন্তা করি, যেমন ধরুন উপর থেকে একদম আপার আর্টিয়ার মধ্যে যদি এরকম চিন্তা করি, ধরুন রাইনাইটিস বা অ্যালার্জিক রাইনাইটিস, তারপর যদি একটু নামি ফ্যারিঞ্জাইটিস, যেটা আপার আর্টিয়ার মধ্যে হয়, ল্যারিঞ্জাইটিস অথবা ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিস বা যেটাকে আমরা ক্রুপ বলে থাকি, এটা হতে পারে। এছাড়াও ফ্যারিঞ্জাইটিস হতে পারে, একটু নিচের দিকে নামলে ব্রঙ্কিওলাইটিস হতে পারে। তারপর হচ্ছে কি যে অনেক সময় দেখা যায় হচ্ছে বাচ্চাদের নিউমোনিয়া, তারপর হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা। এগুলো যদি আমরা ডিজিজ ওয়াইজ ক্লাসিফিকেশন করি, দেখা যায় এগুলো মোস্ট কমন প্রেজেন্টেশন নিয়ে আসে। ম্যাডাম, আজ আমরা আলোচনা করব অ্যাজমা, ব্রঙ্কিওলাইটিস আর নিউমোনিয়া। এই কয়েকটা যেহেতু বেশি হচ্ছে, এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি, কিছু লক্ষণ ম্যাডাম আপনি বললেন বাচ্চাদের যেগুলো হয়ে থাকে, তো বাচ্চাদের লক্ষণের সাথে নিউনেটের লক্ষণের কি কোনো তারতম্য আছে নাকি একই ধরনের হয়ে থাকে? আচ্ছা, নিউনেট যদি আমরা বলি, সেটা হচ্ছে আজকে যে শিশু জন্মগ্রহণ করলো তার থেকে 28 দিন পর্যন্ত বয়স বাচ্চাদেরকে আমরা নিউনেট বলি। নিউনেটের প্রেজেন্টেশন কিন্তু বাচ্চাদের মতো এত কমন প্রেজেন্টেশন দিয়ে আসে না, বা টিপিক্যাল প্রেজেন্টেশন দিয়ে হয় না। নিউনেটের আসলে খুবই মানে আনইউজুয়াল প্রেজেন্টেশন অথবা কমন যেগুলো অন্য রোগে হয়, এরকম রোগ নিয়েই কিন্তু নিউনেট হতে পারে। যদি আমরা চিন্তা করি যে নিউনেটের রেসপিরেটর বা নিউমোনিয়া বা এই ধরনের চিন্তা করি, বাচ্চাদের তো আমরা নিউমোনিয়া বলি নিউনেটের জন্য, সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা হয়তো খেতে পারছে না, অ্যাজ এ হোল হয়তো বা জেনারেল সেপসিসের একটা সেপসিস লাইক পিকচার, যে বাচ্চা হচ্ছে খেতে পারছে না, দুধ টেনে খেতে পারছে না, দুধ টেনে খেতে গেলে হচ্ছে বাচ্চা ঘুমিয়ে যাচ্ছে, অকেশনালি বাচ্চা নীল হয়ে যাচ্ছে গিয়ে, তারপর হচ্ছে বাচ্চার কাশি কিন্তু অনেক পরের দিকে হয়ে যায়, খেতে পারছে না, নীল হয়ে যাচ্ছে, শ্বাসনালীটা বুকের ভিতরের দিকে দেবে দেবে যাচ্ছে গিয়ে, তারপর বাচ্চার অনেক সময় নীল হয়ে যাচ্ছে, কখনো গা গরম হয়ে যাচ্ছে, কখনো ঠান্ডা হয়ে যাচ্ছে। এইসব প্রেজেন্টেশন, যেটা অ্যাজ এ হোল একটা জেনারেল সেপসিসের যে ফিচার, সেগুলো নিয়ে নিউনেট বেশি প্রেজেন্টেশন করে। তার মানে ম্যাডাম কিছুটা পার্থক্য আছে? আছে, অবশ্যই। ম্যাডাম, শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছিলাম হচ্ছে ব্রঙ্কিওলাইটিস সম্পর্কে। তো ব্রঙ্কিওলাইটিসটা সাধারণত কোন এজে হয়ে থাকে? আচ্ছা, ব্রঙ্কিওলাইটিস ইউজুয়ালি সাধারণত 2 বছরের নিচে হয়, তবে পিক এজটা দেখা যায়
2 মাস থেকে 6 মাসের মধ্যে একটা পিক এজ থাকে, তবে ইউজুয়ালি 2 বছরের নিচে হয়। আচ্ছা ম্যাডাম, এটা কেন হচ্ছে বা প্রাথমিক উপসর্গ বা প্রথম উপসর্গটা কি হয়ে থাকে ব্রঙ্কিওলাইটিসের বাচ্চাদের? আচ্ছা, ব্রঙ্কিওলাইটিস আসলে একটা ভাইরাস জনিত রোগ, রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস বলি আমরা। এই ধরনের একটা ভাইরাস দিয়ে রোগটা হয়, এছাড়া আরও কিছু ভাইরাস দিয়েও হয়। এখন ব্রঙ্কিওলাইটিস সম্বন্ধে আমাদের একটা কমন একটা প্রচলিত, অনেকে আপনারা হয়তো শুনেও থাকবেন, হাঁচি কাশি বাসি। মানে আসলে হচ্ছে কি যে বাচ্চা হচ্ছে হাসি প্লেফুল থাকে, প্লেফুল একটা বাচ্চা থাকে, তার দেখা যায় হচ্ছে কি যে কাশি হয় এবং বুকের মধ্যে শো পাশির মতো আওয়াজ হয়। এগুলো আমরা আমাদের একটা কমনলি মনে রাখি যে ব্রঙ্কিওলাইটিস হচ্ছে এটা। যদি আমরা আমাদের অনুযায়ী বলতে চাই যে ডিজিজ প্রেজেন্টেশন, দেখা যায় হচ্ছে বাচ্চার কাশি হয়, কাশি হয়, কখনো দেখা যায় জ্বর থাকতেও পারে, নাও থাকতে পারে। বাচ্চাটার খেতে কষ্ট হয়, খেতে গেলেই কষ্ট হয়ে যাচ্ছে। উইজ হয়, উইজ মানে হচ্ছে বুক থেকে বাসি আওয়াজ শোনা যাচ্ছে, শ্বাসটা বুকটা ভিতরের দিকে দেবে যাচ্ছে গিয়ে বাচ্চার। এছাড়া লাংস অবস্কাল্টেড করলে তো আমরা উইজ পাই। আচ্ছা ম্যাডাম, ডায়াগনোসিসটা কিভাবে হয় বা পরবর্তীতে ম্যানেজমেন্টটা কি হয়ে থাকে? আচ্ছা, ডায়াগনোসিস যদি হয় একই কথা, হিস্ট্রি থেকে। হিস্ট্রি মানে একটা হচ্ছে টিপিক্যাল এজ, 2 নাম্বার হচ্ছে তারে বাচ্চা প্লেফুল থাকবে, কাশি থাকবে, কাশতে অনেক সময় বাচ্চা বমি করে ফেলে, বা হচ্ছে বুকটা ভিতরের দিকে দেবে যাচ্ছে, বাচ্চা খেতে পারছে না, বুকটা হচ্ছে কি যে বাচ্চার শ্বাসের গতি অনেক বেড়ে যায়, রিট্রাকশন বলি, অনেক সময় চেস্টটা ভিতরের দিকে, বুকটা ভিতরের দিকে দেবে যায়, লাংস আমরা অস্কাল্টেট করি। হ্যাঁ, এইগুলোই হচ্ছে ব্রঙ্কিওলাইটিস। এখন যদি ম্যানেজমেন্টে আসি, ম্যানেজমেন্ট ইউজুয়ালি আমরা শুরু করি একদম হোম কেয়ার থেকে, কারণ সিভিয়ারিটির আগ পর্যন্ত প্রথমে আমরা বলি যে বাচ্চা বুকের দুধ খাওয়া বাচ্চা, তাকে ফ্রিকোয়েন্ট ব্রেস্ট ফিডিং করতে বলি। অথবা যদি বাচ্চা একটু বড় হয় তাহলে বলি বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবারগুলো তো খাবেই, সাথে হচ্ছে কি একটু যাতে একটু সুদিং করে, যেমন হচ্ছে একটু লেবু চা, তারপরে একটু রং চা, হ্যাঁ, একটু গরম পানি, এগুলো খেলো। এছাড়াও হচ্ছে কি যে রেগুলারলি নোজটা ক্লিন করে দিতে হবে। নোজ ক্লিন করে দেওয়ার পরে হচ্ছে কি বাচ্চাকে একটু অল্প করে ঘন খাওয়াতে হবে। ট্রিটমেন্টের মধ্যে ইউজুয়ালি আসলে খুব ক্লিন কাট ট্রিটমেন্ট, এইসব সাপোর্টিভ ট্রিটমেন্ট। জ্বর থাকলে আমরা জ্বরের জন্য ওষুধ দিব, অনেক ক্ষেত্রে আমরা নেবুলাইজার অ্যাডভাইস করি। এই নেবুলাইজারের মধ্যে বেশ কিছু মেডিসিন দেওয়া হয়, সেই ক্ষেত্রে মেডিসিন ওয়াইজ আমরা নেবুলাইজেশন দিই। এখন ডিপেন্ড করছে সে বাচ্চা এইটুকু ট্রিটমেন্টে যদি বাচ্চা ইমপ্রুভ হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি বাচ্চা এক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট না হয় অবশ্যই ডক্টর দেখিয়ে সেক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ম্যাডাম, আমি যতটুকু জানি যে ব্রঙ্কিওলাইটিসে সাধারণত কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় না, এটা কতটুকু? হ্যাঁ, ব্রঙ্কিওলাইটিসে কোনো রকম অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় না। সাপোর্টিভ কেয়ারটা বাচ্চার হচ্ছে যা সিমটম আছে সেগুলোর বেসিসে আমরা মেলে ট্রিটমেন্ট, যদি কোএক্সিস্টিং নিউমোনিয়া বা অন্য কোনো কিছু না থাকে। আচ্ছা, এই যে ম্যাডাম বাচ্চার যে অক্সিজেন কমার কথা আমরা বলছি, সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে অক্সিজেনটা কত নিচে আসলে আমরা বলবো এটা বাচ্চার জন্য বিপজ্জনক? এটা হচ্ছে যদি আমরা একটু চিন্তা করি যে হচ্ছে আমরা বাচ্চাদের ব্যাপারে বলি 92%-এর নিচে যদি স্যাচুরেশনটা কমে যায় তখনই বলবো যে বাচ্চা আস্তে আস্তে বিপজ্জনক বা ঝুঁকির দিকে যাচ্ছে। আচ্ছা ম্যাডাম, এখন আসে হচ্ছে অ্যাজমা বা শ্বাসকষ্ট নিয়ে। সাধারণত যখন কোনো বাচ্চার শ্বাসকষ্ট নিয়ে আপনাদের কাছে আসে, তো আপনারা শুরুতেই আসলে কি করেন বা ওনার ট্রিটমেন্টটা কি হয়ে থাকে বাচ্চার? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা খুব একটা ইম্পর্টেন্ট, কারণ কি অ্যাজমা যখন আমরা চিন্তা করতে যাই তখন আমাদের কতগুলো টিপিক্যাল কয়েকটা জিনিস, হিস্ট্রি খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বাচ্চাটার বয়স যদি ইউজুয়ালি 2 বছরের নিচে বাচ্চাদের কম হয়, ইউজুয়ালি 2 বছরের উপরে ভ্যারিয়েশন থাকতেই পারে। তারপর হচ্ছে যদি বাচ্চাটার দেখা যায় হচ্ছে রিপিটেডলি কাশি হচ্ছে, এবং এই কাশিটা দেখা যায় বেশিরভাগ রাতে, অথবা হচ্ছে কি যে বাচ্চার ভোর রাতের দিকে কাশি হচ্ছে এবং বাচ্চা বলতেছে আমার বুকটা চেপে আসতেছে, কাফ চেস্ট টাইটনেস বলি, যেটা বুকটা চেপে আসতেছে। তারপর দেখা যায় হচ্ছে কি অনেক সময় দেখা যায় বাচ্চা শ্বাসকষ্ট বলে, বাচ্চা বলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তারপর তো হচ্ছে কি যে বাচ্চার যদি নিজস্ব দেখা যায় আরও হিস্ট্রির মধ্যে বাচ্চার নিজস্ব পার্সোনাল হিস্ট্রি অফ অ্যালার্জি থাকে, কারো স্কিন প্রবলেম থাকে, কারো অ্যালার্জিক রাইনাইটিস থাকে, এটা অথবা তার ফ্যামিলি হিস্ট্রি, প্যারেন্টস বা বাবা বা মা কারো এই ধরনের সমস্যা হচ্ছে। লাংস অবস্কাল্টেড করলে তো আমরা রঙকাই পাই, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি রঙকা নাও পেতে পারেন। কিন্তু এই যে কয়েকটা জিনিস, বাচ্চার রিপিটেড হিস্ট্রি, কাশির একটা টিপিক্যাল হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি অফ অ্যাটোপি প্লাস তার পার্সোনাল হিস্ট্রি অফ, এগুলোই আমাদেরকে ইউজুয়ালি অ্যাজমার ব্যাপারে চিন্তা করতে হেল্প করে। ম্যাডাম, এই যে অনেক সময় বাবা মারা দেখা যায় ব্রঙ্কিওলাইটিস এবং অ্যাজমা এই দুইটার মধ্যে একটু গোলমাল পাকিয়ে ফেলেন। তা আপনি কিছুটা বলেছেন যদিও, তারপর আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাচ্ছি যে কি পয়েন্ট দেখে ওনারা বুঝবেন এটা অ্যাজমা বা এটা ব্রঙ্কিওলাইটিস? আচ্ছা, প্রথমে তো একটা এজটা খুব ইম্পর্টেন্ট। এখন মানলাম বাচ্চাটা হচ্ছে একটু বড়দের এজে, ধরেন আপনার বছর খানিকের পরের দিকে, সেক্ষেত্রে হচ্ছে ব্রঙ্কিওলাইটিস তো একটা ভাইরাল এপিসোড। এটা কারো একবারও হয়, কারো ফ্রিকোয়েন্টও হতে পারে, ডিপেন্ড করে। এখন হচ্ছে কি তার দেখা যাচ্ছে হচ্ছে
তার একটা ব্রঙ্কিওলাইটিসে এই এপিসোড হলো, কারণ তারও তো সে একই রকম কাশি হবে, তারপর হচ্ছে কি যে সে তো চেস্ট টাইটনেস বলতে পারে না, কিন্তু কাশি হয়, এবং কাশতে কাশতে দেখা যায় তার লাংসের অসকালটেট করলে আমরা একই রকম ফাইন্ডিংসই পাবো। কিন্তু এই ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিসের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি বা তার পার্সোনাল হিস্ট্রি কিন্তু এত ইম্পর্টেন্ট না, যেটা অ্যাজমার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। এই দুটো হিস্ট্রিগুলো আমাকে, এখন ধরেন একটা বাচ্চা আগে ব্রঙ্কিওলাইটিস হলো, তার কি ব্রঙ্কিয়াল অ্যাজমা হতে পারে না? তার যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে প্লাস হচ্ছে তার নিজস্ব হিস্ট্রি থাকে, তাহলে আলটিমেটলি বছর খানেকের পরে গিয়ে বা 2 বছরের পরে গিয়ে সেটাকে আমাদেরকে অ্যাজমা ডিকটেট করতে হবে। এবং অ্যাজমার জন্য আরও কথা, এ কাফ, ফিজ, চেস্ট টাইটনেস তো থাকবে, যেগুলো আমরা বলে অ্যাজমার কিছু ক্লাসিফিকেশন আছে, ইন্টারমিটেন্ট অ্যাজমা, পারসিস্টেন্ট অ্যাজমা। তাহলে এই কাফ, ফিজ, চেস্ট টাইটনেস থাকবে। একটা হচ্ছে বছরে যেটা বলি আমরা, অনেক সময় দেখা যায় হচ্ছে কি যে তার সিমটমটা কেমন হয়, ডে সিমটম কেমন হয়, নাইট সিমটম কেমন হয়। তাহলে যদি দেখা যায় তার রিপিটেড হচ্ছে, তার নিজস্ব হিস্ট্রি অফ পার্সোনাল হিস্ট্রি অফ অ্যাটোপি আছে, নিজস্ব আছে, তার ফ্যামিলি হিস্ট্রি আছে, এবং তার ফ্রিকোয়েন্ট অ্যাটাকের দিকে যায়, তখন আমরা বলি হ্যাঁ হয়তো বা সে পরবর্তীকালে অ্যাজমার দিকে টার্ন নিতে পারে। তার মানে ম্যাডাম, যদি কোনো বাচ্চার ব্রঙ্কিওলাইটিস বাচ্চাকালে হয়ে থাকে, তার অ্যাজমা হওয়ার চান্স থাকতেই পারে। ডিপেন্ড করে, কারণ হচ্ছে ব্রঙ্কিওলাইটিস একটা আপনার ভাইরাল এপিসোড, জি। এটা তো কারোর লাইফে একবারও হতে পারে, বা একবার দুবার হলো আর হলো না, আবার হয়তো বা তার 3-4 বছর পর্যন্ত এ ধরনের কোনো সমস্যা নেই, তাহলে তো হচ্ছে তার সেক্ষেত্রে আর হওয়ার চান্সেস থাকে না। এখন হয়তো তার একবার ব্রঙ্কিওলাইটিস হলো, তার বারে হচ্ছে, সেটা তো আমরা 2 বছরের পরে এটাকে অ্যাজমা ক্লাসিফাই করব। ম্যাডাম, ট্রিটমেন্টটা কি হয়ে থাকে? ব্রঙ্কিওলাইটিসের জন্য সে একই সাপোর্টিভ ট্রিটমেন্ট। অ্যাজমার জন্য হচ্ছে কি যে প্রথম যদি ডিপেন্ড করে, প্রথমে যখন বাচ্চা অ্যাজমা নিয়ে আসে, আগে আমাদের এটা ক্লাসিফাই করতে হয়, এটাকে ইন্টারমিটেন্ট অ্যাজমা না পারসিস্টেন্ট অ্যাজমা। এক্ষেত্রে পেশেন্টের সিমটম দেখে, তার ডে সিমটম কেমন থাকে, নাইট সিমটম কেমন থাকে, সে অনুযায়ী বাচ্চাদেরকে আমরা ক্লাসিফাই করি। যদি ইন্টারমিটেন্ট টাইপের অ্যাজমা হয়, তাহলে দেখা যায় হচ্ছে কি যে সেক্ষেত্রে এক ধরনের মেডিকেশন, পারসিস্টেন্ট হলে এক ধরনের মেডিকেশন। ইন্টারমিটেন্ট অ্যাজমাটা ইউজুয়ালি হয় হচ্ছে বছরে 4 বারের কম হয়, নাইট সিমটমটা দেখা যায় মাসে 2 বারের কম হয়। তো সেক্ষেত্রে দেখা যায় হচ্ছে কি যে আমরা যদি বাচ্চা উইজ নিয়ে আসলো, সেক্ষেত্রে আমরা নেবুলাইজেশন অ্যাডভাইস করে রাখি। যদি বাচ্চা যাতে রিকারেন্ট অ্যাটাকে না যায়, অনেক সময় দেখা যায় হচ্ছে রিকারেন্ট অ্যাটাকের জন্য আমরা মেডিকেশন দিয়ে রাখি, হ্যাঁ, হয়তো যেগুলো হচ্ছে তার ইয়ে না হয়, কিন্তু প্রথম শ্বাসকষ্টের জন্য নেবুলাইজেশন দিয়ে রাখি। এখন বাচ্চা রিপিটেড অ্যাটাকে যাচ্ছে, তার দেখা যায় যদি পারসিস্টেন্টে যায়, দেখা যাবে হচ্ছে তার অলমোস্ট নাইট সিমটম 2 বারে, যদিও পারসিস্টেন্টের মাইল্ড, মডারেট, সিভিয়ার বেশ কয়েকটা ভাগ আছে, তারপর পারসিস্টেন্ট যদি বলি আমরা, রাত্রের সিমটমটা দেখা যায় হচ্ছে মাসে 2 বারে বেশি হবে, অলমোস্ট উইকলি সিমটম হবে, এসব ক্ষেত্রে ক্লাসিফাই করা আছে ইনহেলার, এবং সেক্ষেত্রে হচ্ছে মেডিকেশন দিয়ে আমরা আলাদা আলাদা করে সেটাকে মাইল্ড, মডারেট না সিভিয়ার সে অনুযায়ী আমরা অ্যাডজাস্ট করি। জি ম্যাডাম, স্বাভাবিকভাবে বাচ্চাদের যখন অ্যাজমা হয়, বাবা মারা তো প্যানিক হয়ে যায়, তো আসলে কোন ক্ষেত্রে বাবা মারা বুঝবে তার বাচ্চাকে উনি হসপিটালাইজ করবেন, বা অনেক সময় আইসিইউ সাপোর্টও লেগে যায়, এক্স্যাক্টলি, তো এগুলো কোন কোন সিমটম দেখে সাধারণত এগুলো ডিসাইড করবেন? আচ্ছা, আমরা অ্যাজ এ হোল বলি, যে বাচ্চাই আপনার ধরেন হচ্ছে তার সমস্যা হচ্ছে, ঠান্ডা কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, যে সমস্যায় আগে হোক, প্রথমে সে ডক্টরের কাছে যাবে। এখন সে হয়তো হোম ট্রিটমেন্ট নিচ্ছে বা কোনো কিছু করছে, কিন্তু শুধু সে দেখে যে ট্রিটমেন্ট নেওয়ার পরও তার কাশি, শ্বাসকষ্ট ভালো হচ্ছে না, 1। 2 নম্বর কথা, সে খেতে পারছে না, খেতে পারছে না, বাচ্চা খাওয়া কমে যাচ্ছে, বাচ্চা ঘুমিয়ে যাচ্ছে, টায়ার্ড হয়ে যাচ্ছে, লেথার্জিক হয়ে যাচ্ছে, কাশি, শ্বাসকষ্ট বেড়েই যাচ্ছে স্পাইট অফ মেডিকেশন। এবং যদি অনেকে বাসায় পালস অক্সিমিটারতে স্যাচুরেশন চেক করে, স্যাচুরেশন নেমে যাচ্ছে, অথবা বাচ্চা মাঝে মাঝে মনে হয় নীল হয়ে যাচ্ছে, এসব ক্ষেত্রে একেবারেই দেরি না করে বাচ্চাকে হসপিটাল সাপোর্টে নিয়ে যাওয়া। আইসিইউ সাপোর্টও ম্যাডাম? আইসিইউ সাপোর্ট, বাচ্চা হসপিটাল ট্রিটমেন্টে আছে, ট্রিটমেন্টে আসার পরে দেখা যাচ্ছে বাচ্চা সাপ্লিমেন্টেড অক্সিজেন পাচ্ছে, সাপ্লিমেন্টেড অক্সিজেন পেয়েও বাচ্চা ইমপ্রুভ করছে না, সেক্ষেত্রে অক্সিজেনের পরবর্তী আরও বেশ কয়েকটা সাপোর্ট লাগতে পারে। স্যাচুরেশন স্পাইট অফ অক্সিজেন আরও ড্রপ করছে, 92% নেমে যাচ্ছে কি, 90% নেমে যাচ্ছে কি, তাহলেও বাচ্চাকে সেক্ষেত্রে আমাদেরকে আইসিইউতে নিয়ে বাকি পরবর্তী সাপোর্ট, অক্সিজেন ছাড়া যে নেক্সট যে সাপোর্টগুলো আছে সেই সাপোর্টগুলো দিতে হবে। ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, অনেক বাবা মাই প্রশ্ন করে থাকেন, বা অনেকে আসলে প্রশ্ন থাকে, এটা আমি আসলে ইন জেনারেল একটা প্রশ্ন করছি, তারা মনে করে থাকেন অ্যাজমা ছোঁয়াছে কিনা, তো এই কথাটা আসলে কতটুকু সত্যি? এটা একদমই না। ছোঁয়াছে মানে কি? ছোঁয়াছে হচ্ছে কি যে আমরা যদি চিন্তা করি যে বাসায় একজনের চিকেন পক্স হলো, তাহলে আরেকজনও হতে পারে কিনা? হ্যাঁ, হতে পারে, কারণ হচ্ছে কি এটা ড্রপলেটের মাধ্যমে যাচ্ছে, যে বাতাসের মাধ্যমে জীবাণুটা ছড়াচ্ছে, একজনও হলো আরেকজনও হচ্ছে। কিন্তু অ্যাজমা তো তা না, একই ফ্যামিলিতে দেখা যায় 2-3 জন আছে, সবারই কিন্তু অ্যাজমা হচ্ছে তা না। কারণ অ্যাজমাতে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, তার এয়ারওয়েটা হাইপার রেসপন্সিভ।
হাইপার রেসপন্সিভনেস আছে বলে স্পেসিফিক কিছু স্টিমুলাসের টাচে গিয়ে তার এয়ারওয়ে ব্রঙ্কাসগুলো যেগুলো সেগুলো কনস্ট্রিক্ট করে, শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায়, আলটিমেটলি তার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সে যে শ্বাসটা নিতে যায় তখন যখন যে তার এক্সপ্রেশন বলি, যখন শ্বাসটা সে ছাড়ছে তখনই তার আওয়াজ হয়, তার নিঃশ্বাস নিতে না পারার কারণে বুকটা জাস্ট টাইটনেস হয়। সেক্ষেত্রে ছোঁয়াচের কোনো বিষয়ই নেই। এখন আসি আমরা এই যে তার হাইপার রেসপন্সিভনেস হয়, হাইপার রেসপন্সিভনেসটা কেন হয়? এটা সবচেয়ে কমন জিনিস। এটা আপনার বাসার হাউস হোল্ড জিনিসের মধ্যে, ধরেন আপনার বাসায় কার্পেট আছে, এখানকার যে কোনো ডাস্ট, হাউস ফাঙ্গাসের বিভিন্ন ধরনের মোল্ড যেগুলো এসির মধ্যে থাকে, ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে থাকে। থার্ড নাম্বার হচ্ছে কি যে বাসায় পেট আছে, পেটকে টাচ করা হচ্ছে বা এরকম হচ্ছে, এইসব পেট টাচ করে এগুলো থেকে অনেক সময় অ্যালার্জি আটকে থাকে। পারফিউমে অনেক ক্ষেত্রে অ্যালার্জি আছে, ইরিটেন্ট, পারফিউম স্প্রে করা হচ্ছে বা ধরনের স্প্রে, এগুলো থেকে ইরিটেন্ট হয় অনেক সময়। এছাড়াও তো ভাইরাল ইনফেকশন, তারপর হচ্ছে কি যে ধুলা, ডাস্ট, ঘাম, এইসব ক্ষেত্রে দেখা যায় এইসব টাচে আসলো, তার অনেক সময় দেখা যায় খুব একটু দৌড়াদৌড়ি করলো, বাচ্চাটা খেললো, বাচ্চার কাশি শুরু হয়ে গেল, শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। এই ইরিটেন্টের টাচে গেলেই তখন যে কোনো সময় তার শুরু হয়ে যেতে পারে। এখন ডিপেন্ড করে কার এয়ারওয়ে কত হাইপার রেসপন্সিভ। তাহলে কি ম্যাডাম বলতে পারে, আপনি যে পয়েন্টগুলো বললেন এগুলো আমরা প্রিভেন্টিভ মেজার হিসেবে কি বলতে পারি? যে বাবা-মারা বলতে পারে অনেক সময় জানতে চায় যে কি প্রিভেন্টিভ মেজার তারা নেবে। অবশ্যই তো নেবে। প্রথম কথা তার, তাহলে আমার বাচ্চাটা রিপিটেড এক্সপোজারে যাচ্ছে, তাহলে প্রথম কথা আমি আগে এই জিনিসগুলো অ্যাভয়েড করি। এক, তারপর হচ্ছে তাকে ইউজুয়াল যে হচ্ছে কি যে সে এই যে ঘাম হয়, বাচ্চাদের প্রচুর ঘাম হয়, খেলাধুলা করে আর ঘাম হয়, ঘামটার সাথে সাথে মুছে দাও যাতে বাচ্চা ঠান্ডাটা এর মধ্যে না করে। এখন হয়ে গেল তাহলে এছাড়া তারপর দেখা যায় রিপিটেড ইউজুয়াল যে ভ্যাকসিনেশনগুলো আছে, ভ্যাকসিনেশনগুলো কমপ্লিট করবে। এই কমন কিছু প্রিভেন্টিভ মেজারে আমরা বলি। আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। এখন আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিজিজ, সেটা হচ্ছে নিউমোনিয়া। আমরা আসলে কখন বলবো যে নিউমোনিয়া হয়েছে বাচ্চাদের? অনেক সময় দেখা যায় নিউমোনিয়া এবং অ্যাজমার মধ্যে আমরা একটা মিসম্যাচ করে ফেলি, তো সেটাকে আমরা কিভাবে পার্থক্যটা করতে পারি? আচ্ছা, প্রথম কথা, নিউমোনিয়া যে কোনো এজে হতে পারে, এটার সাথে এজ কোনো ভ্যারিয়েশন নেই, এজ কোনো বার নেই, কিছু না। ইউজুয়ালি নিউমোনিয়া আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস যেহেতু যে কোনো কিছু হতে পারে, ইউজুয়ালি ফিভার থাকে। যদি ব্যাকটেরিয়াল হয় ইউজুয়ালি হাই পিক টেম্পারেচার থাকে, বাচ্চাদের কাশি থাকে। এখন কাশি থাকে, বড় বাচ্চা হলে একটু কফ তুলে এবং কাশতে কাশতে বাচ্চা অনেক সময় দেখা যায় বমি করে ফেলে, যারা কফ তুলতে পারে না তারা বমি করে ফেলে। অনেকের দেখা যায় শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস খেতে পারছে না। অনেক সময় দেখা যায় কিছু নিউমোনিয়া এত প্রগ্রেসিভ নিউমোনিয়া হয়, দ্রুতই দেখা যায় শুরু হলো একটা হাঁচি কাশি ঠান্ডা থেকে, তারপর দেখা যায় তার কাশি, শ্বাসকষ্ট, হাই ফিভার, বুকটা ওঠানামা করতেছে, তখনই দেখা যায় বাচ্চা দ্রুত নিউমোনিয়া। তো অ্যাজমার ক্ষেত্রে যে জিনিসটা হয়, অ্যাজমা তার হয়তো আগে থেকে একটা হিস্ট্রি আছে, সাথে তার কোএক্সিস্টিং নিউমোনিয়া হলো, এগুলো তো আমরা হিস্ট্রিতে পেলাম। তারপর যদি আমরা এক্সরে করি তাহলে আমরা আরও কনফার্ম করতে পারবো নিউমোনিয়াতে একটা স্পেসিফিক একটা শ্যাডো থাকবে, অ্যাজমাতে তো সেই জিনিসটা থাকবে না। এই কারণে আমরা ডিফারেন্স। ম্যাডাম, নিউমোনিয়ার ক্ষেত্রে আর কি কোনো ইনভেস্টিগেশন আপনার বাচ্চাদের সাজেস্ট করে থাকেন এক্সরে ছাড়া? অফকোর্স, এক নম্বর হচ্ছে কি যদি আমরা একটা চিন্তা করি, একটা হচ্ছে একটা লোকাল একটা টিপিক্যাল একটা ব্লাড পিকচার করি, সিবিসি করি আমরা। যদি বাচ্চা হাই ফিভার থাকে সাথে ব্লাড কালচার, এটা চেস্ট এক্সরে করি। এখন চেস্ট এক্সরে করলাম, আমরা নিউমোনিয়া এপিসোড পেলাম, নিউমোনিয়া একটা শ্যাডো পেলাম। এখন চেস্ট এক্সরে করার পর দেখা গেছে না বাচ্চার ডিস্ট্রেস বাড়ছে, বাচ্চা ইমপ্রুভ করছে না, সেক্ষেত্রে আমরা অনেক সময় আর্টারিয়াল ব্লাড গ্যাস অ্যানালাইসিস করি আমরা। আর্টারিয়াল ব্লাড গ্যাস অ্যানালাইসিস থেকে তার অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ব্যালেন্সটা বোঝা যায়, তার কার্বন ডাইঅক্সাইড বাড়ছে কিনা, অক্সিজেন কমছে কিনা। এটা একদমই এক্সট্রিম কেসে খুব সবসময় রুটিনলি যে সিটি স্ক্যান চেস্ট লাগে তা না, অনেক সময় এক্সট্রিম কেসে খুব লং স্ট্যান্ডিং নিউমোনিয়া বা আদার কজ অফ নিউমোনিয়া যদি থাকে তখন অনেক সময় সিটি টেস্ট লাগতে পারে। আচ্ছা ম্যাডাম, কখন আসলে হসপিটালাইজ করতে বলেন আপনারা নিউমোনিয়ার বাচ্চাদের ক্ষেত্রে? দেখেন, মা বাসায় বসে কখনোই বুঝবে না এটা নিউমোনিয়া না অ্যাজমা নাকি, কিন্তু কমন কিছু রুলস যেগুলো বড়দের আর বাচ্চাদের মধ্যে একটু ভ্যারি করে। আমরা বড়রা অসুস্থ থাকলেও কিছুটা হলেও খাওয়ার চেষ্টা করি, খাওয়া দাওয়া করতে পারি, বাচ্চারা এই কাজটা কখনোই করে না। দেখা যায় জ্বর হয়, জ্বরের সাথে দেখা যায় হচ্ছে বাচ্চা প্রথমে বাচ্চা খেতেই পাচ্ছে না, খাচ্ছে না, উল্টা বমি করছে। তারপর হচ্ছে কি বাচ্চা প্রস্রাব কমে যাচ্ছে, যে বাচ্চার ঠান্ডা কাশি আছে কিন্তু বাচ্চা খেতে পাচ্ছে না, বাচ্চা বমি করছে, বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, বাচ্চার শ্বাসকষ্ট বাড়ছে, সেসব ক্ষেত্রে অল্প ডিউরেশন হোক আর যেই ডিউরেশন হোক বাচ্চাকে বাসায় রাখা যাবে না, হসপিটালে অ্যাডমিশন হবে। হ্যাঁ, ট্রিটমেন্ট মেজারটা কিরকম হয়ে থাকে? ট্রিটমেন্ট মেজার যদি আমরা চিন্তা করি যে আসলে হচ্ছে যদি একটা নিউমোনিয়া আমরা যদি চিন্তা করি, সেক্ষেত্রে তো প্রত্যেকটা ক্ষেত্রে একটা জেনারেল ট্রিটমেন্ট, একটা হচ্ছে স্পেসিফিক ট্রিটমেন্ট। জেনারেল ট্রিটমেন্টের জন্য বাচ্চার অক্সিজেনেশন লাগবে কিনা, বাচ্চার নিউট্রিশন মেনটেন করার জন্য আইভি ফ্লুইড লাগবে কিনা,
বাচ্চার যদি হচ্ছে খেতে পারছে না, মুখে এনজি টিউব দিয়ে বাচ্চাকে ফিডিং দিতে হবে কি না। আর নেক্সট হচ্ছে কি, বাচ্চা যদি হাই ফিভার থাকে সেক্ষেত্রে আমরা ব্লাড কালচার পাঠিয়ে কিছু আমরা জেনারেল কমন অ্যান্টিবায়োটিক স্টার্ট করি। অ্যান্টিবায়োটিক সাথে হচ্ছে কি সাপোর্টিভ নেবুলাইজেশন লাগে, সেক্ষেত্রে নেবুলাইজেশন, সিক্রেশনগুলো যতটুকু সে কাফার্ট করতে পারছে কিনা সেটা ব্যবস্থা করা, এগুলোই হচ্ছে কমন মেজার নেই আমরা। ম্যাডাম আপনারা তো এই ধরনের বাচ্চা পেয়ে থাকেন সাধারণত আমাদের হসপিটালে, তো এভারেজ ম্যাডাম কতদিন পর্যন্ত হসপিটালাইজ থাকতে হয় একটা বাচ্চাকে? আচ্ছা, যদি ইউজুয়ালি আপনার খুব একটা কমপ্লিকেশন না থাকে, সিম্পল নিউমোনিয়া, বাচ্চাদের ব্রঙ্কো নিউমোনিয়া খুব বেশি হয়, বিভিন্ন জায়গায় হচ্ছে প্যাচ অ্যাপাসিটি থাকে, এসব ক্ষেত্রে দেখা যায় হচ্ছে কি যে অ্যাভারেজে অন অ্যাভারেজে 3 to 5 ডেজের একটা স্টে হয়, যদি না কমপ্লিকেশন না থাকে। 3 to 5 ডেজ অলমোস্ট অন অ্যান অ্যাভারেজ। এই যে ম্যাডাম আপনি ভ্যাকসিনের কথা বলেছিলেন শুরুতে, তো আসলে এইসব রোগের ক্ষেত্রে ভ্যাকসিনের কার্যকারিতাটা কেমন? অনেক ভালো। প্রথম কথা হচ্ছে কি, আপনি যদি, আমি প্রথমে বললাম যে পেডিয়াট্রিক এজ তো আসলে একটা বিশাল বড় এজ, আমরা যদি একদম ইপিআই থেকে শুরু করি, ইপিআইতে প্রথম যে আমরা 5টা ভ্যাকসিন দেই, ডিপথেরা, পার্টুসিস, টেটানাস, শুরু এখান থেকে কিন্তু। পার্টুসিস যেটা কমন একটা অর্গানিজম, যেটা বাচ্চাদের ঠান্ডা কাশি, এটা এইখানে একটা ভ্যাকসিনেশন শুরু হচ্ছে। এই ডিপথেরা, টেটানাস, পার্টুসিসের সাথে আমরা দেই হচ্ছে আরও হিপ ভ্যাকসিন দিই, যেগুলো রিসেন্টলি লাস্ট 4-5 বছরে ইপিআইয়ের মধ্যে ইনক্লুড করে দেওয়া হয়েছে। হিপ ভ্যাকসিন যেটা দেওয়া হয়, এটা এক ধরনের হচ্ছে অর্গানিজমের এগেস্ট হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জা। এটা 3 মাস বয়সে বাচ্চাদের থেকে 3 বছর বয়সে বাচ্চাদের বিভিন্ন ধরনের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন থেকে শুরু করে এগুলো করছে, তাহলে হিপ ভ্যাকসিন ইনক্লুডেড। নিউমোকক্কাল ভ্যাকসিন অ্যাড করা হয়। নিউমোকক্কাল ভ্যাকসিনও এই নিউমোনিয়ার জন্য অনেক বড় একটা স্ট্রেপ্টোককাস নিউমোনিয়া ভূমিকা পালন করে। তাহলে এই যে কমন অন্তত 3-4টা অর্গানিজম আমরা এখানেই দিচ্ছি, 6 সপ্তাহ বয়স থেকে এটা শুরু হয়ে যায় এক ভ্যাকসিন। মাস মেজরিটি অফ বাচ্চা যারা গ্রামে থাকে, যারা এত থেকে, এদের কিন্তু ভ্যাকসিন বাংলাদেশ সরকারের এত ইপিআই কভারেজের কারণে দেখা যায় হচ্ছে ওখান থেকে একটা প্রোটেকশন শুরু হয়। তারপর আসে 9 মাসের 10 মাসের দিকে আমরা যেটা ভ্যাকসিন দেয়, এমআর ভ্যাকসিন দেয় আমরা, পরের দিকে আমরা মিজলস দিই, এগুলো সবই কিন্তু আপনার নিউমোনিয়ার জন্য প্রোটেকশন দেয়। ইপিআই ছাড়াও এক্সট্রা ভ্যাকসিন আছে। আচ্ছা, নতুন ভ্যাকসিন এসেছে যেগুলো আছে, এগুলো আগে থেকে আছে, যেমন আমরা ফ্লু ভ্যাকসিন দিই যাদের ইয়ারবে খুব হাইপার রেসপন্সিভ থাকে, হ্যাঁ, তখন অনেক সময় ফ্লু ভ্যাকসিন দিতে বলি আমরা। দেখা যায় কিছু কিছু বাচ্চা আছে, যেমন ধরেন তাদের জন্য আমরা অনেক সময় ফ্লু ভ্যাকসিনের কথা বলি, কিছু খুব সেন্সিটিভ বাচ্চা আছে তাদের জন্য লাগে। ধন্যবাদ ম্যাডাম। আমাদের আজকের যে টপিকটা বাচ্চাদের ঠান্ডা ও কাশিতে করণীয়, এটা নিয়ে যদি আমরা বাবা মাকে একটু মানে একটু সচেতন করতে চাই, তাহলে আপনার পরামর্শ কি থাকবে তাদের উদ্দেশ্যে? আমি একটা কথা বারে বারেই বলবো যে বাচ্চাদের আর বড়দের মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমরা বড়দের হচ্ছে ঠান্ডা কাশি হলো, আমরা মনে করি বিভিন্ন ধরনের ফার্মেসি থেকে ওষুধপত্র নিয়ে খেয়ে যে ঠিক আছে কাফ এক্সপেক্টরন একটা অ্যান্টিবায়োটিক খেলাম। বাচ্চাদের, আমি প্যারেন্টসকে একটা কথা বারবার বলবো, এই কাজটা যেন প্রথম কথা না হয়। প্রথম কথা, হাঁচি কাশি ঠান্ডা কাশি শুরু হলে দরকার হলে আপনি বাসার ট্রিটমেন্ট শুরু করেন, একটু গরম পানি, একটু মধু, একটু রং চা, বারে নিউট্রিশাস ফিড খাওয়ানো, ব্রেস্ট ফিডিং করানো, এগুলো শুরু করেন। কিন্তু কাশি হচ্ছে, বাচ্চা কন্টিনিউ কাশছে, বাচ্চা বমি করে দিচ্ছে, আপনি ফার্মেসি থেকে ওষুধ না নিয়ে একটা ডক্টরকে দেখান, ডক্টর প্রেসক্রিপশন ওয়াইজ মেডিসিনটা কন্টিনিউ করেন, সেটা বাচ্চার জন্য অনেক উপকারী, অনেক উপকারী। এই জিনিসটা আমি বাচ্চাদের জন্য বলবো। ম্যাডাম, একটি প্রশ্ন চলে এসেছে, সেটি হচ্ছে বাচ্চার বয়স 1 বছর, কোনো কিছু খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, পেট ফাঁপা মনে হয়, পায়খানা স্বাভাবিক হয়, এখন কি করণীয় বলে উনি উপকৃত? যদিও এটার সাথে রিলেটেড না, তারপর বলে বাচ্চার 1 বছর বয়স, বাচ্চার পেট ফেপে থাকে, এটা কমন একটা এখন পাওয়া যায়। বাচ্চা হয়তো রেগুলারলি স্টুল পাস করে, অনেক বাচ্চার হচ্ছে আপনার গ্যাসের সমস্যা হয়, কারণ 6 মাসের পরেতেও আমরা যে ফুডগুলো শুরু করি, বেশিরভাগ ফুডই বাচ্চাদেরকে হয় কি লিকুইড বেসড খাওয়ানো হয়। দেখা যায় হচ্ছে লিকুইড সুজি খাওয়ানো হয়, সেরেলাক খাওয়ানো হয়, এইভাবে বাচ্চা গিলি খেতে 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 বাচ্চার প্রচুর গ্যাস প্রবলেম হয়। গ্যাস প্রবলেমের কারণে পেটটা ফেপে থাকে, হয়তো হাগু করছে রেগুলারলি। তো এই ক্ষেত্রে আমরা বলবো লিকুইড বেসড ফুডটা খাওয়াটা বন্ধ করা। বাচ্চাকে যতদূর সম্ভব আপনি বাসায় যা খাই সেই ধরনের খাবারগুলো, ভাত, মাছ, আলু, একটু চিবিয়ে খাওয়া, এই খাওয়াগুলো প্র্যাকটিস করতে পারলে গ্যাসের প্রবলেম অনেকটা অংশ কমে আসে। দর্শক, আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গিয়েছেন। ম্যাডাম, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে একটু ছোট্ট করে যদি বলেন। আচ্ছা, পরামর্শ আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে বাচ্চাদের ঠান্ডা কাশি অনেকভাবে প্রেজেন্ট করতে পারে। আমাদের বলার একটা জিনিসই প্যারেন্টসকে সচেতন করতে চাই, সেটা হচ্ছে বাচ্চার ঠান্ডা কাশি হচ্ছে, সেটা যে স্টেজে থাকুক না কেন, কিন্তু যখনই বাচ্চা খেতে পারছে না, বাচ্চা কাশতে দুর্বল হয়ে যাচ্ছে, বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চার সেটা 1 দিন হোক আর 2 দিন হোক, আপনি একেবারেই দেরি করবেন না।
আর রেগুলার ভ্যাকসিনেশনগুলো কন্টিনিউ করবেন। ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আপনাকেও ধন্যবাদ। শুধু দর্শক, আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।